হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল অ্যান্ড মাই ব্লগ। ভিউয়ার্স, আপনাদের সামনে এই বর্ষার বৃষ্টি সংক্রান্ত অতিরিক্ত বৃষ্টি সংক্রান্ত আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। চলে আসলাম চট্টগ্রাম জেলার সাতকানিয়া থানাধীন এলাকাটাই পুরোই বৃষ্টির পানিতে প্লাবিত হয়ে গেছে। আশেপাশের এলাকায় জনদুর্ভোগের কোনো শেষ নাই। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সাতকানিয়া থানার সেই ঢলুখাল ভেঙে পশ্চিম দিকে ভেঙে মির্জারকিল এলাকায় পুরো এলাকায় প্লাবিত হয়ে হাওরের মতো রূপ ধারণ করেছে। আর পূর্ব দিকে ভেঙে বোয়ালিয়া পাড়ার কাছ থেকে পুরো সাতকানিয়া বাজার সংলগ্ন এলাকা পুরো পানিতে প্লাবিত হয়ে গেছে। আমার বয়স অবধি আমি এইরকম বৃষ্টির পানির বন্যা কখনো দেখি নাই। এইরকম যদি নন স্টপ বৃষ্টি হইতে থাকে তাহলে আরও জনদুর্ভোগ বাড়বে, মানুষের ঘরবাড়ি পানিতে ডুবে যাবে। পানিতে ডুবে গেলে কিন্তু জনদুর্ভোগের শেষ হবে না। আশা ও দোয়া করি যাতে বৃষ্টিটা আজকে রাতে থেমে যায়। আর 2 ইঞ্চি পরিমাণ যদি পানি বেড়ে যায়, আমার গ্রামের বাড়িতেও কিন্তু ডুবে যাবে পানিতে। অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে গাছটা কিন্তু ধসে পড়েছে বাড়ির ছাদে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আশেপাশের খাল বিল সবখানে টইটম্বর পানিতে থই থই করতেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক সবাইকে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন নন স্টপ বৃষ্টি থামার কোনো অবকাশ নাই। মসজিদেও কিন্তু পানি ঢোকার আশঙ্কায় আছে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, পুকুর কিন্তু ডুবে টইটম্বুর হয়ে গেছে, পুকুরের মাছ সব বের হয়ে গেছে। মানুষের ঘরবাড়িতে কিন্তু পানি ঢুকে পড়েছে, অনেকের ঘরবাড়িতেই। দোয়া করতেছি যাতে আজ রাতে বৃষ্টিটা থেমে যায়।